আমি একটা চ্যালেঞ্জ করতে চাই ভাই, আমাদের কোনো প্রোডাক্ট যদি কোনো কাস্টমার কপি প্রমাণ করতে পারে আমরা তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আপনার এই ওপেন ভিডিওতে আমরা বলে দিলাম আপনার দর্শকদের। হ্যাঁ, ট্রিপল ইনভার্টারের মাধ্যমে 65% পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ করবে এবং হাইপার পিসিবি আছে 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে, উপরে নিচে এবং ডানে বামে কিন্তু এটা সুইং করবে। হ্যাঁ, এবং অটো ক্লিনের মাধ্যমে কিন্তু আপনি হেলদি বাতাস কিন্তু আপনি পাবেন। এদের স্লোগান হচ্ছে অলওয়েজ ক্লিন অলওয়েজ কুল। এটা নতুন একটা মডেল ইউভি কুল। এটি কিন্তু প্রিমিয়াম ইনভার্টার নামে সবাই জানে, খুবই ভালো এসি। এটা ওয়াইফাই এর মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং অফিশিয়াল 10 বছরের কম্প্রেসর গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, গরম কিন্তু চলে এসেছে আর গরমে এখন সবাই কিন্তু চায় একটা স্বস্তির বাতাস, এসি নিতে। তো এখন কিন্তু জানেন যে আসলে সব জিনিসেরই দাম বেড়েছে। গত বছরের তুলনায় এই বছর এসির প্রাইসটা একটু বেশি। তবে আমরা সবাইকে বলবো ভাই, একটা এসি তো আর আমরা 2 বছরের জন্য লাগাবো না, সেজন্য অবশ্যই অফিসিয়াল এসিগুলো আপনারা লাগানোর চেষ্টা করবেন। অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু এসিগুলো পেয়ে যাবেন হচ্ছে এসি ফেয়ারে। আমরা রয়েছি উত্তরা এরিয়াতে, উত্তরা এবং হচ্ছে গাজীপুর এরিয়াতে বা হচ্ছে ঢাকার ভেতরে আপনারা হচ্ছে ফ্রি ডেলিভারি ইনস্টলেশন সবগুলো এসিতেই পেয়ে যাবেন। তো তাদের লোকেশনটা একবারে হচ্ছে, এটা হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টরে পড়েছে, সাইদ গ্র্যান্ড সেন্টার। একবারে হাউস বিল্ডিং এর আগের স্টপেসই হচ্ছে সাইদ গ্র্যান্ড সেন্টার। এটা উল্টা পাশে হচ্ছে রাজুক কলেজ আছে। রাজুক কলেজ, এখন যে ফ্লাইওভারটা আছে এখানে হাউস বিল্ডিং এর যে ফ্লাইওভারের নামতেই যে মুখে হাতের ডান পাশে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাইদ গ্র্যান্ড সেন্টার। এটা নিচতলায় 11 নম্বর শপ। আপনারা চাইলে সরাসরি আসতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে এসি গুলো আপনি নিতে পারেন। ঢাকার ভেতরে ভাই অনেকে বলে আজকে অর্ডার করলে কি আমরা কি আজকে উইদিন একদিনের ভেতরেই তো আপনারা ডেলিভারি 1 ঘন্টার ভিতরে আমরা প্রোডাক্ট। আচ্ছা, উত্তর এরিয়া হলে 1 ঘন্টার ভিতরে আপনাকে ডেলিভারি ইনস্টলেশন দিবে এবং ঢাকার ভেতরে আজকে অর্ডার করলে আজকে আপনারা পাবেন। এছাড়া অনেক প্রবাসী ভাই আছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো বর্তমানে সকল ব্র্যান্ডের এসি আছে আর মেহেদি ভাই আমাদের সাথে আছে। এই শপে আসলে সবসময় আপনারা তাকে পেয়ে যাবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু হোয়াটসঅ্যাপে নক করবেন। সো কথা বাড়াবো না, বর্তমানে কি কি এসি আছে সেগুলো আজকের এই ভিডিওটাতে আমরা দেখানোর চেষ্টা করি। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আবারও চলে আসলাম এসি ফেয়ারে। তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে ব্র্যান্ডের এসি নিতে চান, সকল ব্র্যান্ডের এসি কিন্তু আপনারা তাদের এই শপে পেয়ে যাবেন। তো বিস্তারিত জানবো। আমাদের সাথে আজকে সহযোগিতা করবে রয়েছে মেহেদি ভাই। মেহেদি ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের শপ লোকেশনটা একটু বলে দেন। আমাদের শপ লোকেশনটা খুব ইজি লোকেশনে, এটা হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টর, হাউস বিল্ডিং আর আলমপুরের মাঝখানে, যে বিএনএস সেন্টার নামে সবাই জানে। নতুন একটি ফ্লাইওভার হয়েছে, এই ফ্লাইওভারের ল্যান্ডিং এ যে বিল্ডিংটা, এটাই হচ্ছে। আর রাস্তার উল্টা পাশে হচ্ছে রাজুক কলেজ। রাজুক কলেজের ঠিক উল্টা পাশে। আবার পিছনে আছে হচ্ছে আপনার এই যে মাইলস্টোন কলেজ, তারপর আছে আপনার এই যে ক্যাম্ব্রিয়ান কলেজ। আমাদের মানে আপনাদের এই শোরুমটা কি সপ্তাহে 7 দিনে খোলা থাকে? না, বুধবারে বন্ধ থাকে, কিন্তু আমাদের সার্ভিস চালু থাকে, কেউ প্রোডাক্ট চাইলে আমরা দিতে পারি। আচ্ছা, সারা বাংলাদেশ কি আপনারা ডেলিভারি দেন? সারা বাংলাদেশে ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে হয়ে থাকে। আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ব্র্যান্ডের এসি? আপনারা তো দেখছি সব ব্র্যান্ডের এসি মোটামুটি পাওয়া যায়। আচ্ছা, আজকে শুরু করবেন মানে এখন সবাই চায় যে একটু কম বাজেটের মধ্যে ভালো এসি। কম বাজেটে ভালো এসি আছে মাল্টিন্যাশনাল ব্র্যান্ড হায়ার, এবং এই বাংলাদেশে বর্তমান মার্কেটে কিন্তু হায়ার খুবই রাজত্ব করতেছে, কারণ তাদের কোয়ালিটি এবং তাদের যে ফিচারগুলো আছে তার এবং তাদের ভেরিয়েশন, হট অ্যান্ড কুল, তারপর ইউভি কুল এবং ক্লিন কুল, তারপর এনার্জি কুল, এই যে ভেরিয়েশনের কারণে কিন্তু কাস্টমার খুব সহজেই হায়ার চয়েস করতেছে। তা হায়ারের সবগুলো এসি কিন্তু আমাদের কাছে সবগুলো মডেলই কিন্তু কালেকশন আছে। তো শুরুতে আমরা হায়ার নিয়ে কথা বলবো। আচ্ছা, হায়ারের 1 টন 1.5 টন 2 টন এই তো। আচ্ছা, হায়ারের এই যে নতুন মডেল আছে ক্লিন কুল, এই যে দেখতে পাচ্ছেন, আগে এখানে আপনারা সুইং, এই যে মডেলটি দেখতে পাচ্ছেন আমাদের আগের যে ক্লিন কুলটা, এই সুইংটা কিন্তু ফাঁকা থাকতো। অনেক কাস্টমার কিন্তু কমপ্লেইন করতো যে ভাই সুইংটা ফাঁকা। এখন কিন্তু যে নতুন মডেল লেভেল করে নিয়ে আসছে, এখন কিন্তু লেভেল চলে আসছে, এবং এটা কিন্তু আপনার 3D এয়ার থ্রো করবে এবং আপনার সেলফ ক্লিন তো আছেই, এবং হচ্ছে ট্রিপল ইনভার্টার। হ্যাঁ, ট্রিপল ইনভার্টারের মাধ্যমে 65% পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ করবে এবং হাইপার পিসিবি আছে 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে। এবং সবচেয়ে বড় কথা, যারা ঢাকার বাইরে ইউজ করবেন তাদের জন্য সবচেয়ে ভালো ফ্যাসিলিটি হচ্ছে এটা 140 ভোল্টে কিন্তু এসিটা রান করবে। মানে একবার হচ্ছে লাইটের একটা যে বিদ্যুৎ লো ভোল্টেজে আপনি এসিটা রান করবে, এবং এটি কিন্তু ডাবল সুইং, উপরে নিচে এবং ডানে বামে কিন্তু এটা সুইং করবে। হ্যাঁ, এবং অটো ক্লিনের মাধ্যমে কিন্তু আপনি হেলদি বাতাস কিন্তু আপনি পাবেন। এদের স্লোগান হচ্ছে অলওয়েজ ক্লিন অলওয়েজ কুল। আর এগুলো নাকি ভাই সেলফ ক্লিন? হ্যাঁ, এই যে সেলফ ক্লিন, নিজে কিন্তু এসিটা ক্লিন হয়ে যায়। তো হায়ার ব্র্যান্ডের ভাই এসি গুলোর বর্তমান দাম কেমন রাখছেন? আচ্ছা, 1 টনের ভিতরে 1 টন 1.5 টন এবং 2 টন কিন্তু আমাদের কাছে আছে। দুটি মডেলই কিন্তু একই প্রাইস। দুটি বলতে আমাদের যে এনার্জি কুল, এটাও কিন্তু 3টা একই মডেলের, আবার 3টা মডেলই একই প্রাইস পাবেন আমাদের কাছে। এগুলো কি ইনভার্টার না নন ইনভার্টার? 3টাই ইনভার্টার। 3টা মডেলে আমাদের কাছে একই প্রাইস। 1 টন পাবেন মাত্র 45,000 টাকায়, এবং 1.5 টন পাবেন মাত্র 58,000 টাকায়, এবং 2 টন পাবেন মাত্র 72,000 টাকায়। এই টাকার ভিতরে কিন্তু ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফ্রি ফিটিং, ডেলিভারি, আয়রন
অ্যাঙ্গেল কপার পাইপ আপনি পাবেন এবং অফিসিয়াল 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। আচ্ছা, মানে আপনারা যে প্রাইসটা বলেছেন এর ভিতরে ঢাকা এবং গাজীপুর সিটির ভিতরে আপনারা ডেলিভারি ইনস্টলেশনটা সব ফ্রি দিচ্ছেন। আমরা এই যে ওয়ারেন্টি কার্ডটি দেখিয়ে দিচ্ছি হায়ারের, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের টেকনিশিয়ানের কাছ থেকে আপনি 100% বুঝে নেবেন এবং কোনো কারণে যদি মিসিং হয় আমাদেরকে সাথে সাথে জানিয়ে দেবেন যে আপনার ওয়ারেন্টি কার্ডটা আপনি পাননি। তো এটা আপনার ওয়ারেন্টি কার্ডটা কিন্তু হাতে নিয়ে কিন্তু আপনি ছোট্ট একটা এসএমএস করে অ্যাক্টিভ করে দিতে হবে, যে এখানে সিস্টেমটা দেয়া আছে কিভাবে করবেন এটা আপনি এখানে মানে আপনি অ্যাক্টিভ করে নিলে তখন থেকে আপনার ওয়ারেন্টিটা চালু হবে, ওয়ারেন্টি চালু হয়ে যাবে। আর এই যে আপনার হায়ারের নন ইনভার্টার এসি কিন্তু আমাদের কাছে আছে। নন ইনভার্টার কিন্তু R32 গ্যাস, যেটা পরিবেশ বান্ধব গ্যাস এবং 1 মিনিট আপনার রুম কিন্তু হায়ারের সবই তো এখন R32, হায়ারের সবগুলো R32 গ্যাস এবং ইনভার্টার নন ইনভার্টার কিন্তু এই শুধু হায়ারই কিন্তু ভালো ব্র্যান্ডের ভিতরে দাইকিন এবং আপনার হায়ার কিন্তু নন ইনভার্টার R32 গ্যাস দিয়েছে। আচ্ছা, R32 এই গ্যাসের 1 টন 1.5 টন 2 টন নন ইনভার্টার প্রাইস কেমন আছে? 1 টন আমাদের কাছে পাবেন মাত্র 36,000 টাকায় এবং 1.5 টন পাবেন 48,000 টাকায় এবং 2 টন পাবেন মাত্র 62,000 টাকায়। যথারীতি এই ঢাকা সিটি এবং গাজীপুর সিটির ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ আপনি পাবেন এবং 5 বছরের অফিশিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস। আপনারা যে প্রাইসটা বলছেন এরপর আর কাস্টমারের কোনো 2 টাকা খরচ লাগবে না? খরচ নেই, শুধু ইলেকট্রিক লাইন পর্যন্ত আপনি এবং 10 ফিট পাইপ থাকবে, এর উপরে যদি আপনার লাগে মানে কম বেশি আপনার যতটুকু 10 ফিট দেয়া থাকবে, এর বেশি লাগলে আপনারা হচ্ছে কথা বলে নেবেন। আচ্ছা, আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব আর আপনাকে আমরা ফিটিংটা হায়ার কোম্পানি লোক দিয়ে আপনার করে দিবে। আচ্ছা, ওকে। এরপর হচ্ছে হায়ারের যে ইউভি কুল মডেল দেখতে পাচ্ছেন, এই যে এটা নতুন একটা মডেল ইউভি কুল, এটি কিন্তু প্রিমিয়াম ইনভার্টার নামে সবাই জানে, খুবই ভালো এসি। এটা ওয়াইফাই এর মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং ইউভি লাইটের কারণে কিন্তু আমরা যে সমস্ত ভাইরাসগুলো বডিতে ক্যারি করি আমরা চোখে দেখি না, এই সমস্ত ভাইরাস কিন্তু এই এসিটি কিন্তু ডিটেক্ট করে একদম ক্লিন করে। এটা শুধু মানে ডেটটন হয়, এটা শুধু ডেটটন, ইউভি কুলটা শুধু ডেটটন হবে। এটা আপনারা দেখতে পারেন যারা হচ্ছে অন্যান্য সমস্ত ফিচার কিন্তু আছে এবং এক্সট্রা অনেক ফিচার আছে এটাতে আপনারা ওয়াইফাই এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, টোটালি ওয়াইফাই এর মাধ্যমে। এটা আমাদের কাছে শুধু ডেটটন পাবেন 65,000 টাকায় এবং সাথে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস। আচ্ছা, আমরা তো মোটামুটি হায়ার যা দেখলাম ভাই, এরপরে আপনি কোনটা সাজেস্ট করবেন? এরপরে কথা বলবো মিডিয়া নিয়ে। মিডিয়া এই যে মডেল, দুইটি মডেলই আমাদের কাছে আছে, ইনভার্টার নন ইনভার্টার দুইটাই আছে। ইনভার্টারে নন ইনভার্টারে 1 টন পাবেন মাত্র 36,000 টাকায় এবং 1.5 টন পাবেন মাত্র 46,000 টাকায় এবং 2 টন পাবেন মাত্র 56,000 টাকায় এবং অফিশিয়াল কম্প্রেসার গ্যারান্টি 5 বছর, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু পাবেন। আচ্ছা, আর এই মিডিয়ার যদি ইনভার্টার কিন্তু এখন 10 বছর গ্যারান্টি করছে অন্যান্য ব্র্যান্ডের সাথে তাল মিলিয়ে। তো 1 টন পাবেন মাত্র 43,000 টাকায় এবং 2 টন পাবেন মাত্র 1 টন পাবেন মাত্র 43,000 টাকায় এবং 1.5 টন পাবেন মাত্র 53,000 টাকায় এবং 2 টন পাবেন মাত্র 65,000 টাকায়। এই টাকার ভিতরে কিন্তু যথারীতি ফিটিং ডেলিভারি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, ওকে। আর মিডিয়ার পরে আমরা কোনটা দেখব? মিডিয়ার পরে কথা বলবো ফেমাস ব্র্যান্ড গ্রি নিয়ে। গ্রি বাংলাদেশে একটি অসাধারণ একটি ব্র্যান্ড, সবাই এটা চয়েস করে। এই ইনভার্টারের এখন কিন্তু R32 গ্যাস গ্রিতে আপনার সবগুলো লেটেস্ট মডেল। এটা হচ্ছে LMV, এটা হচ্ছে PUV, এটা হচ্ছে NFV, তিনটে মডেলই কিন্তু আমাদের কাছে পাবেন এবং তিনটাতেই 1 টন 1.5 টন 2 টন কিন্তু অ্যাভেলেবেল এই মুহূর্তে। এগুলো ইনভার্টার মডেল। ইনভার্টার প্রাইস কিন্তু সেম, প্রাইস তিনটা মডেল যে কোনো একটা আপনি নিতে পারবেন, প্রাইস সেম। এবং এইটা হচ্ছে একটু বেশি ফিচার আছে, এটাতে আপনার অটো ক্লিন আছে এবং ওয়াইফাই ইনভার্টার, ওয়াইফাই তিনটাতেই মডেলই আছে। এটাতে 4টা সুইং কাজ করবে। আচ্ছা, এবং অটো ক্লিন হবে। এই মডেলটি সবচেয়ে লেটেস্ট, মানে এটাতে 4 পাশ থেকে আপনার সুইং হবে, বাকিগুলো হচ্ছে উপরে নিচে হবে। তো এটা প্রাইস কিন্তু সেম, আমাদের কাছে 1 টন পাবেন মাত্র 50,000 টাকায় এবং 1.5 টন পাবেন মাত্র 68,000 টাকায় এবং 2 টন পাবেন মাত্র 78,000 টাকায় এবং এই টাকার ভিতরে ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ কিন্তু আপনি পাবেন ঢাকা এবং ঢাকা গাজীপুর সিটি। এবং নন ইনভার্টারে আমাদের কাছে MU এবং LM দুইটা মডেলই এই মুহূর্তে আছে। 1 টন পাবেন মাত্র 45,000 টাকায়, 1.5 টন পাবেন মাত্র 58,000 টাকায় এবং 2 টন পাবেন মাত্র 68,000 টাকায়। এবং এই টাকার ভিতরে কিন্তু ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ আপনি পাবেন গাজীপুর সিটি এবং এটা তো হচ্ছে নন ইনভার্টার। আচ্ছা, এবং এর 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন অফিশিয়াল, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস। আমি আপনাদেরকে ওয়ারেন্টি কার্ডটি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি ইনভার্টারে। এই যে ইলেকট্রোমার্ট লিমিটেড, আচ্ছা, কল সেন্টার, আপনি 100% অফিশিয়াল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। এই যে এখানে লেখা আছে এই যে 10 বছরের কম্প্রেসার, এটা কিন্তু লেখাই আছে, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস। তো বিস্তারিত কিন্তু এখানে দেওয়াই আছে। তো গ্রি ব্র্যান্ডের এসি গুলো আপনারা দেখতে পারেন। অনেকে বলছে যে ভাই আমার রুমের ক্যাপাসিটি অনুযায়ী কোনটা ভালো হবে, একটু মানে 1 টন কত ক্যাপাসিটি কভার করবে? 1 টন হচ্ছে 120 স্কয়ার ফিটের জন্য এবং 1.5 টন হচ্ছে 120 থেকে উপরে, যেমন 180 স্কয়ার ফিট পর্যন্ত যদি আপনার রুম হয়ে থাকে সেক্ষেত্রে 1.5 টন এবং 2 টন হচ্ছে 240 স্কয়ার ফিট পর্যন্ত। এবং যাদের টপ ফ্লোর থাকবে তারা সবসময় হাফ
টন এসি কি বাড়িয়ে নেবেন, অর্থাৎ যদি 120 হয় তাহলে আপনি 1.5 টন ইউজ করবেন যদি টপ ফ্লোর হয়ে থাকে, কারণ টপ ফ্লোরে কিন্তু গরমের একটু হিটটা বেশি থাকে। আচ্ছা ওকে, আমরা এরপরে কোন ব্র্যান্ড দেখবো ভাইয়া? এরপরে কি আমরা একটু ওয়ারেন্টি কার্ডটা দেখিয়ে দিই। আচ্ছা আচ্ছা ওকে, আমরা মিডিয়া এসিটা দেখিয়েছিলাম, মিডিয়ার ওয়ারেন্টি কার্ডটা একটু দেখাই দিই। এখন কিন্তু অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড রয়েছে, এই যে অফিশিয়াল ওয়ারেন্টি আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই যে নূরের ওয়ারেন্টি কার্ড। আচ্ছা আচ্ছা এবং এর ভিতরে কিন্তু বিস্তারিত লেখা আছে, বিস্তারিত আমাদের যে টেকনিশিয়ান আছে ওদের কাছ থেকে আপনি ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আচ্ছা আমরা মোটামুটি হায়ার দেখলাম, মিডিয়া দেখলাম, গ্রি দেখলাম, এরপরে ভাই আমরা কি একটু কোনটা দেখবো? ডাইকিন। এরপরে আছে এই নতুন একটি ব্র্যান্ড সেফ। সেফ কিন্তু ওয়ালটনের একটি সাব ব্র্যান্ড, এটা আপনারা জানেন। এই মানে ওয়ালটনেরই মোটামুটি সাব ব্র্যান্ড আর কি। ওরাই কিন্তু আপনাকে সার্ভিস ওয়ারেন্টিটা দিয়ে থাকে। এটা কি ইনভার্টার না নন? এটা সম্পূর্ণ নন ইনভার্টার এসি, এখন ইনভার্টার এটা করেনি। তো 1 টন আমাদের কাছে এই মুহূর্তে পাবেন মাত্র 33,000 টাকায়, এবং 1.5 টন পাবেন মাত্র 40,000 টাকায়, এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়। 5 বছরে কিন্তু অফিশিয়াল ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি সেফ। আচ্ছা এটা আপনার দেখা যাচ্ছে যে প্রাইসটা বলেছেন, এটা কি ডেলিভারি ইনস্টলেশন? হ্যাঁ এগুলো সব ইনক্লুড পাবেন, কোনো কাস্টমার আর কোনো হ্যাসেল মানে কম প্রাইসের ভিতরে সেফটা আছে, 5 বছরের ওয়ারেন্টি সহ 33,000 টাকায় 1 টন আপনারা নিতে পারবেন। আচ্ছা আর ডাইকিন প্রোডাক্টগুলো এখন কিন্তু বাজারে একটু শর্ট আছে। ডাইকিন আমাদের কাছে 20 তারিখের পরে আমরা বুকিং দিয়ে আছে, চলে আসবে 20 তারিখের পরে আমরা প্রাইসটা আপনাদেরকে জানাবো। আচ্ছা ডাইকিনের সব মডেলই আছে, কারণ দেখা যাচ্ছে যেহেতু সামনে রমজান আসছে, একটু প্রাইসের আপডেট হবে, 20 তারিখে আসবে। তো সেক্ষেত্রে ডাইকিন যদি নিতে চান আপনারা ডাইকিনের প্রাইসটা তাদেরকে একটু কল দিয়ে জেনে নেবেন। তো তারা কিন্তু দেখেন প্রতিটা ব্র্যান্ডেরই কিন্তু অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, তো এখানে তাদের কিন্তু দেওয়া আছে, আপনার ডাইকিন আছে, হায়ার আছে, এবং হচ্ছে মোটামুটি সবগুলো ব্র্যান্ডেরই কিন্তু সার্টিফিকেট আছে, অফিসিয়াল এসি আপনারা নিতে পারবেন। তো ভাইয়া যেটা বলছিলাম, একটা চ্যালেঞ্জ করতে চাই ভাই, আমরা আমাদের কোনো প্রোডাক্ট যদি কোনো কাস্টমার কপি প্রমাণ করতে পারে আমরা তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আপনার এই ওপেন ভিডিওতে আমরা বলে দিলাম আপনার দর্শকদের। আচ্ছা আরেকটা বিষয় ভাই, আমাদের ভিডিও তো অনেক প্রবাসী ভাই দেখে, তারা চায় যে একটু বাসায় এসি লাগাইতে, অনেকে হচ্ছে বিভ্রান্ত করে যে এসি নিয়েন না, এইভাবে নিয়েন না বা এরকম। এখন তো অনেকেই গ্রামের তো ভোল্ট কম থাকে, তারাও তো এখন হায়ার এসি গুলো নিতে পারবে। আমি যে আপনাদের ফিচারে বললাম যে 140 ভোল্টে কিন্তু যারা পল্লী বিদ্যুৎ এসি ইউজ করবেন তাদের জন্য হায়ার এসির কোনো বিকল্প নেই, কারণ অন্যান্য এসি গুলো কিন্তু লো ভোল্টেজে কাজ করতে চায় না, এসি সার্কিট নষ্ট হয়, দ্রুত এসি গুলো ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হায়ার কিন্তু ভালো পারফর্ম করবে। আচ্ছা আপনাদের শোরুমের লোকেশনটা আরেকবার একটু বলে দেন। আচ্ছা আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টরে, এটি হচ্ছে 7 নম্বর সেক্টরের একদম মেইন রাস্তার সাথে, উত্তরা হাউস বিল্ডিং এবং আজমপুরের মাঝখানে বিএনএস সেন্টার নামে সবাই জানে। এর সামনে পাবেন রাস্তার উপরে উল্টো পাশে হচ্ছে রাজুক কলেজ, এবং আমাদের পিছনে হচ্ছে ক্যাম্বিয়ান কলেজ, মাইলস্টোনস কলেজ, এর সামনেই হচ্ছে আমাদের বিল্ডিংটা বিএনএস সেন্টার। আচ্ছা তো আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, আর আমাদের ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন, কেউ মেসেঞ্জারে বা ফোনে যোগাযোগ করে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিস আছে, এবং সপ্তাহে 7 দিন কিন্তু আপনি পাবেন। আচ্ছা মানে আপনার অর্ডার করার সিস্টেম ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে ধরেন আমি 30,000 টাকা বা 35,000 টাকার একটা এসি নিই, আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে? আগে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার কুরিয়ার অফিসে হবে। আচ্ছা তো যারা এসি নিতে চান বাংলাদেশের যে কোনো 5,000 কি 2,000 করলেও হবে, অসুবিধা নেই, মানে এটা জাস্ট একটা আপনার যে এসিটা নিচ্ছেন এটা সিকিউরিটি মানি। তো আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে যারা এসি ফেয়ার থেকে এসি নিতে চান খুব রিজনেবল প্রাইসে এসি গুলো নিতে পারবেন। তো এসি ফেয়ারে আসতে হলে একবার ইজি লোকেশন, আপনারা এই যে উল্টা পাশে দেখছেন রাজুক মডেল কলেজ, আর এখন যে ফ্লাইওভার হয়েছে একবারে ফ্লাইওভারের মাথায়, তো ফ্লাইওভার থেকে উল্টা পাশেই আপনারা পাবেন হচ্ছে এই যে বড় যে বিল্ডিংটা, এটাই হচ্ছে সাইদ গ্র্যান্ড সেন্টার, আর সাইদ গ্র্যান্ড সেন্টারের নিচতলায়। তো একবারে হচ্ছে নিচতলায় আসলেই আপনারা ঢুকলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 11 নম্বর দোকান, এটাই হচ্ছে এসি ফেয়ার, সকল ব্র্যান্ডের এসি রিজনেবল প্রাইসে আপনারা এখানে পাবেন।